আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পড়বো হচ্ছে হার্ট সাউন্ড সিভিএস ফিজিওলজির সেকেন্ড আইটেমের এই টপিকটা। গাইডগুলোতে খুবই সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে, তো আমরা ডিটেলস এখানে গাইটন, জ্ঞানন এবং সেম্বলিঙ্গামের ইনফরমেশন নিয়ে গুছিয়ে পড়বো ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল, টিচারের প্রফের টেবিলে বা ভাইবার টেবিলে যে কোশ্চেনটা থাকে, হোয়াট ইজ হার্ট সাউন্ড। এখানে টিচাররা যে কথাটা বেসিক্যালি শুনতে চায় সেটা হচ্ছে হার্ট সাউন্ড মে বি ডিফাইন্ড অ্যাজ দ্য সাউন্ড প্রডিউসড ডিউরিং কার্ডিয়াক সাইকেল ডিউ টু, এই কথাটা ভালো করে শুনতে চাই, ডিউ টু ভাইব্রেশনস। এবং তারপরে তোমরা বলতে পারো ইজ ট্রান্সমিটেড টু দ্য চেস্ট ওয়াল আফটার ট্রেভার্সিং ভেরিয়াস স্ট্রাকচার অফ দ্য চেস্ট ক্যাভিটি। তাহলে আমাদের ফোকাস কোন জায়গায় থাকবে? ডিফাইন্ড অ্যাজ সাউন্ড প্রডিউসড ডিউরিং কার্ডিয়াক সাইকেল ডিউ টু ভাইব্রেশনস অফ দ্য হার্ট। সেকেন্ডলি হচ্ছে ডিফারেন্ট হার্ট সাউন্ড, টোটাল 4টা আছে ডিউরিং ইচ কার্ডিয়াক সাইকেলে। এটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, থার্ড হার্ট সাউন্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড। এটা আমরা কম বেশি সবাই জানি। সেকেন্ডলি যেটা, যে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ডস আর কল্ড ক্লাসিক্যাল হার্ট সাউন্ড অ্যান্ড আর হেয়ার্ড বাই ইউজিং স্টেথোস্কোপ। আমরা বুকের মধ্যে স্টেথোটা যখন লাগাই তখন আমরা যে সাউন্ডগুলো শুনতে পারি সেগুলো হচ্ছে বেসিক্যালি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড। দ্যাটস ওয়াই দে আর কল্ড ক্লাসিক্যাল হার্ট সাউন্ড। These two sounds are more prominent and resembles the spoken word love, first heart sound, and dub, second heart sound. ইম্পর্টেন্স, এটার ইম্পর্টেন্স কি? এই হার্ট সাউন্ডগুলো লাউডনেস বেশি কম আছে নাই, এরপর হচ্ছে এটা শুনতে অনেক প্রলংড হয়ে গেছে, এরপরে একটু শুনে আবার কম শোনা যাচ্ছে, এরকম এটার উপর ডিপেন্ড করে আমরা হার্টের কন্ডিশনটা জানতে পারি। এটা হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য ইম্পর্টেন্ট। ওকে, হিয়ারিং মেথড অফ হার্ট সাউন্ডস। অল হার্ট সাউন্ডস ক্যান বি হিয়ার্ড বাই ফোনোকার্ডিওগ্রাম। মানে আমরা ওই যে হার্ট সাউন্ডের যে চেঞ্জেসগুলো আছে সেই চেঞ্জেসগুলোর সময় যে দেখেছিলাম যে এটা ফোনোকার্ডিওগ্রামের সময়, এই ফিগারটা আমরা কার্ডিয়াক সাইকেলের চেঞ্জের সময় দেখিয়েছিলাম যে এখানে হচ্ছে হার্ট সাউন্ডগুলো দেখা যায়। ফার্স্ট হার্ট সাউন্ড এটা ফোনোকার্ডিওগ্রামের মাধ্যমে আমরা রেকর্ড করে থাকি, এটা সেকেন্ড হার্ট সাউন্ড, থার্ড, ফোর্থ, এগুলা। তো এখানে যে বাকি যে থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড আছে এরা সাধারণত শোনা যায় না, নর্মালি শোনা যায় না, তবে এরা স্টেথোর বেল সাইড দিয়ে শোনা যায়। এই যে এটা হচ্ছে স্টেথোর বেল সাইড, আর এদিকে যে ডায়াফ্রামটা থাকে এটা হচ্ছে আমাদের ডায়াফ্রামেটিক সাইড। সাইডটাকে, পুরো পার্টটাকে আমরা বলি হচ্ছে তোমার এই চেস্ট পিস। কি বলি? চেস্ট পিস। ওকে, তাহলে দ্য থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড ক্যান বি হেয়ার্ড বাই দ্য বেল সাইড অফ দ্য স্টেথোস্কোপ ইন ডিজিজড কন্ডিশন অনলি। তারা নর্মালি তারা শোনা যাবে না। হিয়ারিং মেথড, তো হিয়ারিং মেথড নিয়ে আমরা সামনে ডিটেলস আলোচনা করব। ফার্স্ট অফ অল হচ্ছে সামারিটা একটু করে নেই, যে 4টা হার্ট সাউন্ড, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। এটা কেস এম্বোলিঙ্গাম থেকে নেয়া। এই কেস এম্বোলিঙ্গাম বইটাতে খুব সুন্দর করে আসলে গোছানো দেওয়া আছে এই টপিকটা। এখানে প্রায় 90% পড়া চলে আসবে এই লেকচারের। আমরা জাস্ট সামনে এগুলো স্কিপ করবো এবং ক্লিনিক্যাল জিনিসগুলো পড়বো আর কি। অকার্স ডিউরিং ফার্স্ট হার্ট সাউন্ড, এই আইসোমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ড অ্যান্ড পার্টলি ইজেকশন পিরিয়ড। আমরা যদি ফিগারটাতে একটু দেখি, তোমরা দেখো যে আমাদের প্রথম ফার্স্ট হার্ট সাউন্ড শোনা যায় হচ্ছে আইসোমেট্রিক কন্ট্রাকশন পিরিয়ডে এটাতে, আর হচ্ছে তোমার পার্টলি ইন দ্য ইজেকশন পিরিয়ডে। সেকেন্ড হার্ট সাউন্ড কোথায় শোনা যায় দেখো তো? এটা হচ্ছে প্রোটোডায়াস্টোলিক ফেজে শোনা যায় বেসিক্যালি, পাশাপাশি আইসোমেট্রিক রিল্যাক্সেশন ফেজও কিছুটা শোনা যায়। থার্ড হার্ট সাউন্ড শোনা যাচ্ছে কোথায়? র্যাপিড ফিলিং ফেজে। আর ফোর্থ হার্ট সাউন্ড শোনা যায় হচ্ছে এট্রিয়াল সিস্টোলে। ওকে, তাহলে আমরা 4টা হার্ট সাউন্ডের যে টাইমিংটা সেটা পড়ে ফেললাম, যে প্রোটোডায়াস্টোলিক অ্যান্ড পার্টলি আইসোমেট্রিক রিল্যাক্সেশন, র্যাপিড ফিলিং ফেজ, এট্রিয়াল সিস্টোল। ক্যারেক্টারিস্টিক্স এখানে হচ্ছে লং, সফট অ্যান্ড লো পিচড, রিসেম্বলস লাইক লাভ। সেকেন্ড হার্ট সাউন্ড হচ্ছে শর্ট, শার্প, হাই পিচড, রিসেম্বলস লাইক ডাব। অ্যান্ড থার্ড হার্ট সাউন্ড হচ্ছে লো পিচড, শুধু, আর কোনো ক্যারেক্টারিস্টিক্স আমরা এখানে বলবো না। আর ফোর্থ হার্ট সাউন্ড হচ্ছে ইনঅডিবল সাউন্ড। কজ কি এখানে? ফার্স্ট হার্ট সাউন্ডের কজ হচ্ছে ক্লোজার অফ এট্রিভেন্ট্রিকুলার ভালভস, এটা আমরা কার্ডিয়াক সাইকেলের সময় পড়িয়েছিলাম। এটা হচ্ছে ক্লোজিয়ার অফ সেমিনোনার ভালভ। থার্ড হার্ট সাউন্ড ডিউ টু রাশ অফ ব্লাড ইনটু দ্য ভেন্ট্রিকলস। আর যেটা ফোর্থ হার্ট সাউন্ড, এটা হচ্ছে এট্রিয়াল সিস্টোলের সময় যেই রাশ হয় আর কি, কন্ট্রাকশন অফ দ্য এট্রিয়াল মাস্কুলেচার। ডিউরেশন হচ্ছে 0.1 থেকে 0.17 সেকেন্ড। আর সেকেন্ড হার্ট সাউন্ডের হচ্ছে 0.1 থেকে 0.14 সেকেন্ড। তারপর হচ্ছে থার্ড হার্ট সাউন্ড হচ্ছে 0.07 থেকে 0.1 সেকেন্ড। ফোর্থ হার্ট সাউন্ড হচ্ছে 0.02 থেকে 0.04 সেকেন্ড। ফ্রিকোয়েন্সি কত? ফ্রিকোয়েন্সি হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড হচ্ছে 25 to 45 হার্টস, আর সেকেন্ড হার্ট সাউন্ডের জন্য হচ্ছে 50 হার্টস, থার্ড হার্ট সাউন্ডের জন্য হচ্ছে 1 to 6 হার্টস, ফোর্থ হার্ট সাউন্ডের জন্য হচ্ছে 1 to 4 হার্টস।
আর রিলেশন উইথ ইসিজি এগুলো সবগুলোই সামনেও আছে, কিন্তু এখানে পড়ে ফেললে সহজ হবে। কোইনসাইডস উইথ দ্য পিক অফ আর ওয়েভ, প্রিসিডস অর অ্যাপিয়ার্স 0.09 সেকেন্ড আফটার পিক অফ টি ওয়েভ। টি ওয়েভের একদম পিকের পরেই আসে এটা। তো এই জিনিসটা একটু আমরা ফিগারের মধ্যে দেখাবো পরে। বিটুইন টি ওয়েভ অ্যান্ড পি ওয়েভ অ্যান্ড বিটুইন পি ওয়েভ অ্যান্ড কিউ ওয়েভ। নাম্বার অফ ভাইব্রেশনস ইন ফোনোকার্ডিওগ্রাম, কয়টা ভাইব্রেশনস দেখা যায় ফার্স্ট হার্ট সাউন্ডের সময়? 9 to 13। আর সেকেন্ড হার্ট সাউন্ডের সময় হচ্ছে 4 to 6, থার্ড হার্ট সাউন্ডে 1 to 4, আর ফোর্থ হার্ট সাউন্ডে মাত্র 1 to 2। তো এটা একটু আমি দেখাচ্ছি, তোমরা একটু ফিগারে দেখো। এই যে এগুলো আর কি, এই যে এগুলো হচ্ছে আমাদের কতটা আপস অ্যান্ড ডাউনস দেখা যায়, এটাই হচ্ছে আমাদের নাম্বার অফ ভাইব্রেশনস। গ্যাননের ইনফরমেশন হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড হ্যাজ ডিউরেশন অফ অ্যাবাউট 0.15 সেকেন্ড, যেখানে সিম্বলিংয়ের মধ্যে আসে হচ্ছে 0.1 থেকে 0.17। ওকে, তারপর হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড হচ্ছে 0.12 সেকেন্ড, যেখানে সিম্বলিংয়ে আসে হচ্ছে 0.1 থেকে 0.14 সেকেন্ড, মানে মিনটাকে গ্যানন বললো আর কি। দ্য থার্ড হার্ট সাউন্ড প্রেজেন্ট হ্যাজ এ ডিউরেশন অফ 0.1 সেকেন্ড। ওকে, ফার্স্ট হার্ট সাউন্ড সম্পর্কে আমরা এখন ডিটেলসে আসলাম। ক্যারেক্টারিস্টিক্স, হার্ট সাউন্ড ইজ এ লং সফট লো পিচড। ওকে, এটা আমরা পড়ছি একটু আগে, একটা বার দেখে নিবা। এই 5 নাম্বার পয়েন্ট আমরা পড়ি না। ইট ইজ বেস্ট হেয়ার্ড ওভার দ্য লেফট ফিফথ ইন্টারকোস্টাল স্পেস জাস্ট মিডিয়াল টু দ্য মিড ক্লাভিকুলার লাইন, এটাও আমরা দেখাবো। ইট কোইনসাইডস উইথ দ্য অ্যাপেক্স বিট দ্য অ্যান্ড দ্য ক্যারোটিড পালস। এই 5 এবং 6 নাম্বার ইনফরমেশন একটু নতুন, একটু লিখে রাখবা তোমরা। এটা কোইনসাইড করে হচ্ছে অ্যাপেক্স বিটের সাথে এবং ক্যারোটিড পালসের সাথে। টাইমিংটা আমরা অলরেডি বলেছিলাম। ফার্স্ট হার্ট সাউন্ড অ্যান্ড ইসিজি, এটাও আমরা অলরেডি বলেছি। তো এই যে ফিগার এটা আর কি, যে আমরা টাইমিংটা কখন হয় আইসোমেট্রিক কন্ট্রাকশন এবং ইজেকশন পিরিয়ডে। এখানে কয়টা ভাইব্রেশনস দেখা যায়? অ্যারাউন্ড 9 to 13 ভাইব্রেশনস দেখা যায়। তারপরে এটা হচ্ছে আমাদের ইসিজির সাথে, এই যে আর ওয়েভের সাথে বেসিক্যালি এটা কোইনসাইড করে। তারপর আমরা চলে যাই কজ অফ দ্য ফার্স্ট হার্ট সাউন্ড। মেজর কজ অফ ফার্স্ট হার্ট সাউন্ড ইজ সাডেন অ্যান্ড সিঙ্ক্রোনাস সিমালটেনাস ক্লোজার অফ এভিভেন্ট্রিকুলার বাল্বস। তো হাউএভার সাম আদার ফ্যাক্টরস আর অলসো ইনভলভড। 4টা টোটাল আরও ফ্যাক্টর আছে যেগুলো ফার্স্ট হার্ট সাউন্ড ক্রিয়েটে হেল্প করে। একটা হচ্ছে ভালভুলার ফ্যাক্টর, এগুলো গাইডে নাই, লিখে রাখবা। সেকেন্ড হচ্ছে ভাস্কুলার ফ্যাক্টর, থার্ড হচ্ছে মাস্কুলার ফ্যাক্টর, ফোর্থ হচ্ছে এট্রিয়াল ফ্যাক্টর। তো ভালভুলার ফ্যাক্টর হচ্ছে আমাদের এবি ভালভ যেটা, সেটা আর কি, যে সাডেন একটা শাটডাউন হয় সেটার কারণে প্রডিউস হয়। ভাস্কুলার ফ্যাক্টর হচ্ছে দ্য রাশ অফ ব্লাড ফ্রম দ্য ventricles into the aorta and pulmonary artery during ejection period is also responsible for প্রোডাকশন অফ ফার্স্ট হার্ট সাউন্ড। এখানে কিছু পরিমাণ হেল্প করে আর কি, ফার্স্ট হার্ট সাউন্ডের পিচটা বাড়িয়ে দেয় এরা। মাস্কুলার ফ্যাক্টর, মায়োকার্ডিয়াল টেনশন and the contraction of ventricular muscle during isometric contraction, the ejection periods also add to production of first heart sound, এটা তো কিছু হেল্প করে। atrial factor, vibrations produced by the atrial systole also play a role in the প্রোডাকশন অফ ফার্স্ট হার্ট সাউন্ড। তার মানে এট্রিয়াল সিস্টোল হওয়ার পরপরই কিন্তু আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড শোনা যায়। তার মানে এট্রিয়াল সিস্টোলও কিছু পরিমাণ হেল্প করে আর কি ফার্স্ট হার্ট সাউন্ড এর জন্য। তো এগুলো হচ্ছে আমাদের সেকেন্ডারি কজ, ভাস্কুলার, মাস্কুলার এবং অ্যাট্রিয়াল ফ্যাক্টর। অ্যাপ্লাইড ফিজিওলজি, দিস ইজ ইম্পর্ট্যান্ট। রিডুপ্লিকেশন অফ ফার্স্ট হার্ট সাউন্ড। তো রিডুপ্লিকেশন মিনস স্প্লিটিং অফ দ্য হার্ট সাউন্ড, মানে মনে করো যে আমরা হার্ট সাউন্ডে শুনতেছি লাভ এরকম, কিন্তু এখন এরকম যদি হচ্ছে লা আপ এরকম হয়, তাহলে আমাদের এটা দুইটা ভাগে ভাগ হয়ে যায়, এটাকে আমরা বলেছি যে স্প্লিট। দ্য ফার্স্ট হার্ট সাউন্ড ইজ স্প্লিট হোয়েন দ্য এট্রিওভেন্ট্রিকুলার ভালভস ডু নট ক্লোজ সিমালটেনাসলি। যদি আমাদের রাইট এট্রিওভেন্ট্রিকুলার ভালভ এবং লেফট এট্রিওভেন্ট্রিকুলার ভালভ, আমরা রাইটটাকে বলে হচ্ছে যে ট্রাইক্যাসপিড ভালভ এবং লেফটটাকে বলে হচ্ছে যে তোমার বাইক্যাসপিড ভালভ, এই দুইটা যদি সিমালটেনাসলি যদি ক্লোজ না হয়, তাহলে হচ্ছে আমরা ফার্স্ট এই রাইটের জন্য একটা সাউন্ড শুনতে পাবো এবং লেফটের জন্য একটা সাউন্ড শুনতে পারবো। এটাকে আমরা বলেছি রিডিপ্লিকেশন অর স্প্লিটিং অফ ফার্স্ট হার্ট সাউন্ড। দেখো এখানে স্প্লিটিং অফ ফার্স্ট হার্ট সাউন্ড ইজ নর্মাল কন্ডিশনস। ফিজিওলজিক্যাল স্প্লিটিং এটা খুব রেয়ার, ফিজিওলজিক্যাল স্প্লিটিং যেটা সেটা খুব রেয়ার। প্যাথোলজিক্যাল স্প্লিটিং অফ ফার্স্ট হার্ট সাউন্ড অকার্স ইন স্টেনোসিস অফ এট্রিওভেন্ট্রিকুলার ভালভস অ্যান্ড এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট। তাহলে স্টেনোসিস যদি হয়ে যায়, এট্রিওভেন্ট্রিকুলার ভালভগুলো যদি ন্যারো হয়ে যায়, তাহলে এই ঘটনাটা ঘটে থাকে। আরেকটা হচ্ছে আমাদের যদি এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট থাকে তাহলে এটা হার্ট, এটা হচ্ছে তোমার লেফট, আর এটা হচ্ছে রাইট ভালভ। তাহলে এই জায়গায় ইন্টারেট্রিয়াল সেপ্টামের যে জায়গায়, এই জায়গায় যদি ছিদ্র থাকে, তাহলেও এই স্প্লিটিংটা হয়ে থাকে আর কি। সেকেন্ড হচ্ছে সফট ফার্স্ট হার্ট সাউন্ড। আমরা ফার্স্ট হার্ট সাউন্ডের আমরা ফ্রিকোয়েন্সি পড়েছিলাম হচ্ছে 25 থেকে 45 হার্টস। তো এটা মাঝে মাঝে কমে যায়, মাঝে মাঝে বেড়ে যায়। তো সফট কখন হয়? এ সফট ফার্স্ট হার্ট সাউন্ড ইজ হিয়ার্ড ইন লো ব্লাড প্রেশার। কারো যদি প্রেশার ফল করে, তাহলে এই লো সাউন্ড শোনা যাবে। সিভিয়ার হার্ট ফেইলিউরে শোনা যাবে এবং
এমআইতে মায়োকার্ডিয়াল ইনফার্কশনে শোনা যায়, যেটাকে আমরা বাংলাতে হার্ট অ্যাটাক বলে থাকি। তবে মিক্সিডিমাতেও দেখা দেবে। মিক্সিডিমা একটা থাইরয়েড ডিজিজ, হ্যাঁ, এটা একটা থাইরয়েড টিউমার বা ডিজিজ। তারপর আমরা চলে আসি সেকেন্ডলি, লাউড অর অ্যাকসেন্টুয়েটেড ফার্স্ট হার্ট সাউন্ড আমরা কখন শুনতে পারি? ইন কন্ডিশনস লাইক মাইট্রাল স্ট্যানোসিস, তার মানে মাইট্রাল মানে লেফট এট্রিওভেন্ট্রিকুলার ভালভ যদি স্ট্যানোসিস হয় তখন আমরা শুনতে পারি। ওলফ পার্কিনসন হোয়াইট সিনড্রোম, এটা আমরা মেডিসিনে গিয়ে পড়বো আর কি। অ্যান্ড একিউট রিওমেটিক ফিভার, এই তিনটাতে শুনতে পারি হচ্ছে লাউড কী মাইট্রাল স্ট্যানোসিস, ওলফ পার্কিনসন সিনড্রোম, হোয়াইট সিনড্রোম অ্যান্ড একিউট রিওমেটিক ফিভার। ইট ইজ অলসো ইন পেশেন্ট উইথ থিন চেস্ট ওয়াল, তার মানে কোনো একদম লিন অ্যান্ড থিন যদি চিকনা হ্যাংলা পাতলা একটা পেশেন্ট হয় তার হার্ট সাউন্ডগুলো একটু আমরা এরকম লাউড শুনতে পারি। ফোর্থ যে পয়েন্টটা সেটা হচ্ছে ক্যানন সাউন্ড। ক্যানন সাউন্ড রেফার্স টু দ্য লাউড ফার্স্ট হার্ট সাউন্ড দ্যাট ইজ হিয়ার্ড ইন্টারমিটেন্টলি, মানে কিছুক্ষণ লাউড শোনা যাচ্ছে, কিছুক্ষণ সফট শোনা যাচ্ছে। তো ইট ইজ হিয়ার্ড ইন ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডি অ্যান্ড কমপ্লিট এট্রিওভেন্ট্রিকুলার ব্লক। তার মানে এট্রিওভেন্ট্রিকুলার ব্লক কখন হয়? যখন ওই যে এভি ভালভ, এভি নোড, অ্যাসোনোডের প্রডিউসড যে ইম্পালসটা সেটা ভেন্ট্রিকুলার মধ্যে পাস না করে, তখন এই যে ব্লক হয়ে যায়, এটাকে আমরা এভি ব্লক বলে থাকি। আমরা ওই জায়গায় হচ্ছে যে হার্ট সাউন্ডটা শুনতে পারি সেটা হচ্ছে ক্যানন হার্ট সাউন্ড। ওকে, এটা ওয়ান কাইন্ড অফ লাউড ফার্স্ট হার্ট সাউন্ড, বাট এটা ইন্টারমিডিয়েটলি কিছুক্ষণ পরপর শোনা যায়, কন্টিনিউয়াসলি এটা শোনা যায় না। সেকেন্ড হার্ট সাউন্ডের ডিটেলস আমরা ঢুকতেছি। প্রডিউসড অ্যাট দ্য এন্ড অফ প্রোটোডায়াস্টলিক পিরিয়ড, আমরা পার্টস এই টাইমিংটা বলে দিয়েছিলাম আগেই। পার্টস হচ্ছে দুইটা পার্ট, অ্যাওর্টিক কম্পোনেন্ট অ্যান্ড পালমোনারি কম্পোনেন্ট। তাহলে আমরা একটু হার্টটা যদি একটু এঁকে নেই তাহলে বুঝবো আর কি বিষয়টা। এটা হচ্ছে এভিভাল, তাহলে এখান থেকে হচ্ছে আমাদের অ্যাওর্টা, আর এখান থেকে হচ্ছে পালমোনারি ট্রাঙ্ক। তাহলে আমাদের এই সেমিনোনার ভালভগুলো ক্লোজ যখন হয়, আমাদের এই সেমিনোনার ভালভগুলো ক্লোজ হওয়ার সময় আমরা সেকেন্ড হার্ট সাউন্ডটা সাধারণত শুনতে পারি। এই জন্য এটা দুইটা পার্ট, একটা হচ্ছে এ টু মানে হচ্ছে সেকেন্ড, আর এ মানে হচ্ছে অ্যাওর্টিক কম্পোনেন্ট, আর পি মানে হচ্ছে পালমোনারি কম্পোনেন্ট। তারপর হচ্ছে কজ কি, কজ ডিউ টু সাডেন অ্যান্ড সিঙ্ক্রোনাস ক্লোজার অফ সেমিনোনার ভালভস। ক্যারেক্টারিস্টিক্স কি, এগুলো অলরেডি আমাদের বলা হয়ে গেছে, তোমরা জাস্ট একবার দেখে নিবা। সেকেন্ড হার্ট সাউন্ড ইসিজি এর সাথে টি ওয়েভের সাথে কোইনসাইড করে। সামটাইমস ইট মে প্রিসিড দ্য টি ওয়েভ অর ইট মে কমেন্স আফটার দ্য পিক অফ টি ওয়েভ। জাস্ট এটাই, যে টি ওয়েভ যখন হয়, এই যে এটা হচ্ছে কিউআরএস, আমরা এগুলো পড়াবো। এটা হচ্ছে টি ওয়েভের জাস্ট পরপরই হচ্ছে আমাদের সেকেন্ড হার্ট সাউন্ড আমরা শুনতে পারি আর কি। অ্যাপ্লাইড ফিজিওলজি, এখানে আবার এটাতেও লাউড এবং সফট আমরা শুনতে পারি। তো লাউড অর অ্যাকসেন্টুয়েটেড সেকেন্ড হার্ট সাউন্ড আমরা শুনতে পারি কখন? অ্যাওর্টিক ভালভ প্রডিউসেস লাউড সাউন্ড ডিউরিং সিস্টেমিক হাইপারটেনশন। তার মানে হার্ট আমাদের সেকেন্ডারি এই ইয়ে থেকে লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা যেতে হয় পুরো হোল বডিতে। তো হোল বডিতে যদি সিস্টেমিক, এটাকে আমরা বলি সিস্টেমিক, এখানে যদি হাইপার টেনশন মানে ব্লাড প্রেশার অনেক বেশি থাকে, তাহলে এই হার্টটাকে অনেক ধাক্কা দিয়ে ব্লাডটাকে পার করতে হয়। আর যখন এই ভালভটা যখন ক্লোজ হয়, তখন এই দিকের প্রেশারের কারণে খুব জোরে ধাক্কা দিয়ে কিন্তু অ্যাওর্টিক ভালভটা ক্লোজ হয়। তাহলে সেকেন্ড অ্যাওর্টিক ভালভ প্রডিউস হয় কখন? লাউড অ্যাওর্টিক সাউন্ডটা সিস্টেমিক হাইপারটেনশন এবং কোয়ার্টেশন অফ অ্যাওর্টা, মানে অ্যাওর্টাটা যদি আমাদের এখানে কোয়ার্টেশন বা পেঁচিয়ে যায় ওয়ান কাইন্ড অফ। পালমোনারি ভালভ প্রডিউসেস লাউড সাউন্ড ডিউরিং পালমোনারি হাইপারটেনশন। তাহলে এখান থেকে কোথায় যাবে? হ্যাঁ, যে যদি লাংসের ব্লাডের এখানে প্রেশার বেশি থাকে, তাহলে এখানে সেকেন্ড এই P2 কম্পোনেন্টটা অনেক জোরে শোনা যাবে আর কি। সেকেন্ড হচ্ছে সফট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ড সফট হয় কখন? হার্ট ফেইলিউর হয়ে থাকে। আর স্প্লিটিং হয়ে যায় কখন সেকেন্ড হার্ট সাউন্ডটা? এটা স্প্লিটিং হয়ে হচ্ছে A2 এবং P2 স্প্লিটিং হয় ডিউরিং ইন্সপিরেশন। আমরা যখন শ্বাস নেই তখন নর্মালি লেফট ভেন্ট্রিকল থেকে অ্যাওর্টাতে যেটা যায় সেটার সাউন্ড, এবং রাইট ভেন্ট্রিকল থেকে পালমোনারি ট্রাঙ্কে যেটা যায় সেটার সাউন্ড আমরা আলাদা আলাদা শুনতে পারি ডিউরিং শ্বাস নেওয়া, ইন্সপাইরেশন আর কি। দিস ফিজিওলজিক্যাল স্প্লিটিং মেইনলি রেজাল্টস ফ্রম ডিলেড ক্লোজার অফ দ্য পালমোনারি ভালভস অন ইন্সপিরেশন। তাহলে ইন্সপিরেশনের সময় পালমোনারি ভালভটা ক্লোজার হতে একটু সময় নেয়। Summary of significance: first heart sound and second heart sound. Physiological significance, pathological বা clinical significance. Physiological কি? It indicates clinical onset of ventricular systole. তাহলে ফার্স্ট হার্ট সাউন্ড যখন আমরা শুনি তখন আমরা বুঝতে পারি যে এট্রিয়াল সিস্টোল শেষ, এখন ভেন্ট্রিকুলার সিস্টোল শুরু হয়ে গেছে অলরেডি। তারপর ইট ইন্ডিকেটস দ্য প্রপার ক্লোজার অফ এপি ভালভ। ওকে, ডিউরেশন অ্যান্ড ইন্টেন্সিটি ইন্ডিকেটস দ্য কন্ডিশন অফ দ্য মায়োকার্ডিয়াম। হার্টের মাসেলের অবস্থা সম্পর্কে আমরা একটা ধারণা পাই। সেকেন্ড হার্ট সাউন্ডের সিগনিফিকেন্স হচ্ছে ইট ইন্ডিকেটস দ্য এন্ড অফ দ্য সিস্টোল অ্যান্ড বিগিনিং অফ ডায়াস্টোল। তাহলে এটা বিগিনিং অফ ডায়াস্টোল মিন করে। ক্লোজার অফ সেকেন্ড হার্ট সাউন্ড ইন্ডিকেটস প্রপার ক্লোজার অফ সেমিনোনার ভালভ।
এখন ক্লিনিক্যাল ইম্পর্টেন্স যদি আসি, লাউড আমরা কখন শুনতে পারি, সফট আমরা কখন শুনতে পারি, জাস্ট এগুলো একবার পড়বা। সেকেন্ড হার্ট সাউন্ড হচ্ছে পালপেবল অ্যান্ড লাউড। সেকেন্ড হার্ট সাউন্ড ইন্ডিকেটস পালমোনারি হাইপারটেনশন। তারপর হচ্ছে ফিক্সড, এখানে পালপেবল একটা ওয়ার্ড বাড়তি যুক্ত হয়েছে, আমরা সেটা বোঝাবো। ফিক্সড ওয়াইড স্প্লিটিং ইন্ডিকেটস এট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট। ওয়াইড বাট ভেরিয়েবল স্প্লিটিং ইন্ডিকেটস ডিলেড রাইট হার্ট এম্পটিং, রাইট বান্ডাল ব্রাঞ্চ ব্লক। রিভার্স স্প্লিটিং ডিউ টু ডিলেড লেফট হার্ট এম্পটিং। আচ্ছা, আমরা এগুলো রেখে সামনের দিকে যাচ্ছি এখন। থার্ড হার্ট সাউন্ড, ইট ইজ low pitched sound that produced during rapid filling period of the cardiac cycle. It also called ventricular gallop or protodiastolic gallop. তাহলে এটার অন্য নামটা কি, গ্যালপ, ভেন্ট্রিকুলার অর প্রোটোডায়াস্টলিক, অ্যাজ ইট ইজ প্রডিউসড ডিউরিং দ্য আর্লিয়ার পার্ট অফ দ্য ডায়াস্টল অর প্রোটোডায়াস্টলিক ফেজ। এখানে কিছু প্রোটোডায়াস্টলিক ফেজ প্লাস হচ্ছে তোমার ফিলিং ফেজও, র্যাপিড ফিলিং ফেজও কিছুটা প্রডিউস হয়, যেটা আমরা দেখেছিলাম। ইউজুয়ালি দ্য থার্ড হার্ট সাউন্ড ইজ ইনঅডিয়েবল বাই স্টেথোস্কোপ অ্যান্ড ইট ক্যান বি হার্ড অনলি বাই ইউজিং মাইক্রোফোন দিয়ে কিন্তু নর্মালি শোনা যায়। তারপর আমরা চলে আসি কজেস, পড়েছি অলরেডি। ক্যারেক্টারিস্টিক্স অলরেডি পড়েছি আমরা। তারপর হচ্ছে কন্ডিশনস হোয়েন থার্ড হার্ট সাউন্ড বিকামস অডিয়েবল বাই স্টেথোস্কোপ। থার্ড হার্ট সাউন্ড ক্যান বি হার্ড বাই স্টেথোস্কোপ ইন চিলড্রেন অ্যান্ড অ্যাথলেটস। তার মানে এটা আমাদেরকে মাঝে মাঝে জিজ্ঞেস করতে পারে, থার্ড হার্ট সাউন্ড কি শুধুমাত্র প্যাথোলজিক্যাল কন্ডিশনে ক্রিয়েট হয় নাকি ফিজিওলজিতেও ক্রিয়েট হতে পারে? হ্যাঁ, ফিজিওলজিক্যাল কন্ডিশনেও ক্রিয়েট হয়ে আমরা সেটাতে স্টেথোস্কোপ উইদাউট এনি এইড, স্টেথোস্কোপ দিয়ে আমরা শুনতে পারবো। সেটা কোথায় কোথায়? চিলড্রেন এবং খেলোয়াড়দের মাঝে, অ্যাথলেটদের মাঝে, যারা দৌড়ায় বা ফুটবল খেলে তাদের মাঝে। প্যাথোলজিক্যাল কন্ডিশনস হয় থার্ড হার্ট সাউন্ড বিকামস লাউড অ্যান্ড অডিয়েবল বাই স্টেথোস্কোপ। তাহলে এই গ্রুপগুলো ছাড়াও নর্মাল মানুষদের মাঝে কখন স্টেথোস্কোপ দিয়ে আমরা শুনতে পারবো? অ্যাওরটিক রিগার্জিটেশন, কার্ডিয়াক ফেইলিউর, কার্ডিওমায়োপ্যাথি, এই তিনটা কন্ডিশনে আমরা শুনতে পারবো, যেখানে ভেন্ট্রিকলটা অনেক ডাইলেটেড হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। হোয়েন থার্ড হার্ট সাউন্ড ইজ হিয়ার্ড বাই স্টেথোস্কোপ দ্য কন্ডিশন ইজ কল্ড ট্রিপল হার্ট সাউন্ড। তার মানে আমরা ফার্স্ট হার্ট সাউন্ড শুনতেছি, সেকেন্ড হার্ট সাউন্ড শুনতেছি, সাথে থার্ড হার্ট সাউন্ড, তিনটা হার্ট সাউন্ড শুনতেছি। তাহলে এই তিনটা হার্ট সাউন্ড শোনাকে একসাথে আমরা কী বলি? গ্যালপ বলি। কী বলি? কি গ্যালপ? গ্যালপ রিদম বলি, গ্যালপ রিদম। ওকে, তাহলে তিনটা হার্ট সাউন্ড একসাথে শোনাকে বলা হয় গ্যালপ রিদম। এটা ওয়ান কাইন্ড অফ গ্যালপ কেন বলা হয়? এটা গ্যালপ বলা হয় হচ্ছে এটা ঘোড়ার খুরের মত। তোমরা ঘোড়ার সাউন্ডগুলো একটু সার্চ দিয়েও দেখে নিতে পারো যে ঘোড়ার যে সাউন্ডটা এই ওয়ান কাইন্ড অফ এরকম শোনা যায় আর কি হার্টের সাউন্ডে, এটাকে বলা হয় গ্যালপ রিদম। থার্ড হার্ট সাউন্ড ইজ ইউজুয়ালি হেয়ার্ড বেসড উইথ দ্য বেল সাইড অফ দ্য স্টেথোস্কোপ প্লেসড এট দ্য অ্যাপেক্স বিট এরিয়া হোয়েন দ্য পেশেন্ট ইজ লেফট ল্যাটারাল ডিকুবিটাস লাইং অন লেফট সাইড পজিশন। তার মানে বাম দিকে কাত হয়ে যখন শুয়ে পড়বে তখন আমরা এই অ্যাপেক্স বিটের এরিয়াতে, আমরা অ্যাপেক্স বিটের এরিয়া কোনটাকে বলি সেটাও আমরা একটু পরেই দেখাবো, সেই এরিয়াতে আমরা যদি স্টেথোস্কোপের বেল সাইডটা দিই তখনই আমরা এই সাউন্ডটা শুনতে পারবো। থার্ড হার্ট সাউন্ড অ্যান্ড ইসিজি টি অ্যান্ড পি ওয়েভের মাঝামাঝি জায়গায় সে থাকে, এই যে জায়গায় টি এবং পি এর মাঝামাঝি জায়গায় হচ্ছে থার্ড হার্ট সাউন্ডটা থাকে আর কি। ফোর্থ হার্ট সাউন্ড, এগুলো মোটামুটি আমরা পড়ে এসেছি। গ্রাফিক্যাল ফনোকার্ডিওগ্রাফি ছাড়া কোথাও শোনা যায় না। দিস সাউন্ড ইজ প্রডিউস ডিউরিং এট্রিয়াল সিস্টেম। ওকে, এগুলো আমরা পড়ে এসেছি। ইট ইজ অলসো কল্ড এট্রিয়াল গ্যালপ। তার মানে থার্ড হার্ট সাউন্ডকে আমরা বলি হচ্ছে ভেন্ট্রিকুলার গ্যালপ, আর ফোর্থ হার্ট সাউন্ডকে আমরা বলি হচ্ছে এট্রিয়াল গ্যালপ অর প্রি সিস্টোলিক গ্যালপ। ওটাকে বলি প্রোটোডায়াস্টোলিক গ্যালপ, এটাকে বলি প্রি সিস্টোলিক গ্যালপ। দুইটাই পার্থক্য, এটা তোমরা অবশ্যই এটাকে লিখে রাখবা। কজেস কি, এগুলো পড়েছি অলরেডি। ক্যারেক্টারিস্টিক্সও আমরা অলরেডি এগুলো পড়েছি, তোমরা পজ করে লিখে রাখতে পারো। কন্ডিশনস হোয়েন ফোর্থ হার্ট সাউন্ড বিকামস অডিয়েবল হোয়েন দ্য ভেন্ট্রিকলস বিকাম স্টিপ। ভেন্ট্রিকলটা যখন অনেক শক্ত হয়ে যায়, অনেক চিপে যায়, তখন আমরা এই ফোর্থ হার্ট সাউন্ডটা শুনতে পারি। ভেন্ট্রিকুলার স্টিফনেস অকার্স ইন কন্ডিশন লাইক, কোন কোন তিনটা কন্ডিশনে হয়? ভেন্ট্রিকুলার হাইপারট্রপিতে, ভেন্ট্রিকুলার ওয়ালটা যখন অনেক মোটা হয়ে যায় তখন। লং স্ট্যান্ডিং হাইপারটেনশন, অনেক প্রেশার যখন অনেক দিন ধরে যখন হাইপারটেনশন বা হাই প্রেশারের পেশেন্ট থাকে তখন ভেন্ট্রিকলকে অনেক কাজ করে ব্লাডটাকে বের করতে হয়, যার কারণে বেশি কাজ করতে হলে তার হাইপারট্রপি হয়ে যাবে, এই জন্য হাইপারট্রপি হয় আর কি। আর ফোর্থ হার্ট সাউন্ডটা অডিয়েবল হয়। অ্যাওরটিক স্ট্যানোসিস, তার ওই যে অ্যাওরটিক ভালভটাও যদি ন্যারো হয়ে যায় তাহলেও ভেন্ট্রিকলকে অনেক ওয়ার কাজ করতে হয়, আর ভেন্ট্রিকুলার হাইপারট্রপি হবে। ভেন্ট্রিকুলার হাইপারট্রপি হলে ফোর্থ হার্ট সাউন্ডটা অডিয়েবল হবে। To overcome the ventricular stiffness, the atria contract forcefully producing audible fourth heart sound. বুঝছো কিনা কেন হচ্ছে? কারণ ভেন্ট্রিকুলার স্টিফ যখন হয়ে যায় তখন এট্রিয়াকে অনেক বেশি ফোর্সফুলি কন্ট্রাকশন করতে হয়, আর তখনই হচ্ছে ফোর্থ হার্ট সাউন্ডটা শোনা যায়। হোয়েন ফোর্থ হার্ট সাউন্ড ইজ হেয়ার্ড বাই স্টেথোস্কোপ দ্য কন্ডিশন ইজ কল্ড ট্রিপল হার্ট সাউন্ড। তার মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড না শুনে আমরা যদি ফোর্থ হার্ট সাউন্ড শুনি সেটাকেও আমরা ট্রিপল হার্ট সাউন্ড বা গ্যালপ রিদম বলে থাকি সেটাকেও। দ্য বেল
সাইড অফ দ্য, এটাকে আমরা কীভাবে শুনতে পারি স্টেথোস্কোপ দিয়ে? যদি শোনা যায় তাহলে বেল সাইড অফ স্টেথোস্কোপ দিয়ে শোনা যাবে, এটাও অ্যাপেক্স বিট এরিয়াতে শোনা যাবে ইন দ্য সুপাইন অর লেফট সেমিল্যাটারাল পজিশন, মানে পুরোপুরি কাত, বাম কাত হয়ে শুইবে না, জাস্ট একটু বাম দিকে ঝুলে কাত হবে আর কি, পুরোপুরি কাত হবে না। ফোর্থ থার্ড সাউন্ড অ্যান্ড ইসিজি, এটা বিটুইন দ্য পি ওয়েভ অ্যান্ড দ্য অনসেট অফ কিউ ওয়েভ, এটা আমরা বলেছি অলরেডি, এই যে এই জায়গায় বিটুইন দ্য পি ওয়েভ অ্যান্ড দ্য অনসেট অফ কিউ ওয়েভ এখানে শুরু হবে, সেখানে আর কি। ট্রিপল অ্যান্ড কোয়াড্রিপল হার্ট সাউন্ডস, সাধারণত আমরা দুইটা হার্ট সাউন্ড শুনতে পারি, লাভ ডাব লাভ ডাব লাভ ডাব, কিন্তু এখানে যদি তিনটা হার্ট সাউন্ড শোনা তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে ট্রিপল হার্ট সাউন্ড আর গ্যালপ রিদম। ট্রিপল হার্ট সাউন্ড or gallop triple rhythm is an abnormal rhythm of the heart characterized by the three clear heart sound during each heartbeat. It is due to abnormal third or fourth heart sound that is heard besides first and second heart sound. It also called gallop rhythm. তাহলে গ্যালপ রিদম হচ্ছে তিনটা হার্ট সাউন্ড শোনা, নট চারটা। তোমরা গাইডের মধ্যে পড়ে টিচারদেরকে এটাই বলে দাও যে স্যার চারটা হার্ট সাউন্ড যখন একসাথে শোনা যায় সেটাকে আমরা গ্যালপ রিদম বলে, না, তিনটা হার্ট সাউন্ড শোনা যাবে, আইদার ফার্স্ট সেকেন্ড উইথ আইদার 3 or 4, সিন্স দ্য ইট রিসেম্বলস দ্য সাউন্ড অফ হর্স গ্যালপ, তার মানে ঘোড়া যখন চলে তখন যেই সাউন্ডটা শোনা যায় সেটার মতো শোনা যায়, এই জন্য এটাকে গ্যালপ রিদমও বলা হয়। ওকে, এটা সিভিয়ার কার্ডিওভাস্কুলার ডিজিজে দেখা যায় আর কি। কন্ডিশনস when triple heart sound is produced, myocardial infarction or heart attack, এটাকে আমরা এমআই বা হার্ট অ্যাটাকে বলে থাকি। সিভিয়ার হাইপারটেনশন, অনেক বেশি প্রেশার যদি থাকে তখন এই জিনিসটা ঘটে থাকে আর কি। কোয়াড্রিপল হার্ট সাউন্ডস, যেখানে আমরা চারটা হার্ট সাউন্ডই শুনতে পারবো ক্লিয়ারলি বাই স্টেথোস্কোপ, তাহলে এটাকে আমরা কী বলি? কোয়াড্রিপল রিদম বলি অথবা কোয়াড্রিপল গ্যালপ বলে থাকি। তাহলে ট্রিপল গ্যালপটাকে আমরা বলি হচ্ছে গ্যালপ রিদম, কোয়াড্রিপল গ্যালপটাকে আমরা আলাদা করে কোয়াড্রিপল গ্যালপ রিদমই বলে থাকি, এটা অন্য কিছু না, এটাও সিভিয়ার কার্ডিওভাস্কুলার ডিজিজকে মিন করে। ওকে, তাহলে আমরা সামনের দিকে চলে যাই। কন্ডিশনস হয় কোয়াড্রিপল হার্ট সাউন্ড ইজ প্রডিউসড কনজেস্টিভ হার্ট ফেলিউর, এটা সাধারণত হয়ে থাকে যখন হার্টটা বাহির থেকে চেপে থাকে, হার্টটা কেউ যদি হার্টটাকে বাইরে থেকে চেপে ধরে রাখে তখন হচ্ছে সাধারণত এই হার্ট সাউন্ডগুলো শোনা যায়। সামেশন গ্যালপ, মনে করো যে তিনটে হার্ট সাউন্ড, ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, থার্ড এবং ফোর্থ আলাদা করে শোনা যাচ্ছে না, দুইটা একসাথে শোনা যাচ্ছে, এটাকে আমরা বলেছি সামেশন গ্যালপ। দ্য থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড মার্জেস টুগেদার অ্যান্ড গিভ রাইজ টু অ্যান সিঙ্গেল সাউন্ড। ওকে, এটা ওয়ান কাইন্ড অফ গ্যালপ রিদমের মতোই রিসেম্বল করে, বাট এটা গ্যালপ রিদম না। মেথডস অফ স্টাডি অফ হার্ট সাউন্ড, 3 মেথড আছে। একটা হচ্ছে স্টেথোস্কোপ দিয়ে, আমরা যেটা বললাম একটু আগে, মাইক্রোফোন দিয়ে, ফোনোকার্ডিওগ্রাম দিয়ে। ওকে, তারপর আমরা চলে যাই স্টেথোস্কোপ দিয়ে আমরা কীভাবে শুনি। ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড হেয়ার্ড বাই 4 অসকালটেশন এরিয়া, তাহলে 4টা অসকালটেশন এরিয়াতে আমরা ফার্স্ট এবং সেকেন্ড হার্ট সাউন্ডগুলো শুনতে পারি। একটা হচ্ছে মাইট্রাল এরিয়া অর বাইকাসপিড এরিয়া। মাইট্রাল এরিয়া ইজ দ্য left fifth intercostal space about 10 centimeter away from the midline or mid clavicular line। দেখো এটা, দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে, এটা রাইট সাইড, এটা হচ্ছে লেফট সাইড, তাহলে লেফট দিকে ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে মিড লাইন থেকে 10 সেন্টিমিটার ল্যাটারালি, আর অথবা মিড ক্ল্যাভিকুলার লাইন বরাবর, এই জায়গায় যদি আমরা ক্ল্যাভিকুলটা নিই তাহলে মিড ক্ল্যাভিকুলার লাইন বরাবর যে এরিয়াটা, এটাকে আমরা বলি হচ্ছে মাইট্রাল এরিয়া। তারপর হচ্ছে আমাদের যে এরিয়াটা আছে, সাউন্ড প্রডিউসড বাই দ্য ক্লোজার অফ দ্য মাইট্রাল ভালভস ফার্স্ট হার্ট সাউন্ড ইজ ট্রান্সমিটেড অয়েল ইনটু দিস এরিয়া। তার মানে আমরা এই এরিয়াতে স্টেথোস্কোপ রাখার মাধ্যমে আমরা বুঝবো যে মাইট্রাল ভালভটা ভালো করে ফাংশন করতেছে কি করতেছে না। ইট ইজ অলসো কল্ড অ্যাপেক্স বিট এরিয়া বিকজ অ্যাপেক্স বিট ইজ ফেল্ট ইন দিস এরিয়া, তাহলে এটাকে আমরা অ্যাপেক্স বিট এরিয়াও বলে থাকি। সেকেন্ডলি হচ্ছে ট্রাইকাসপিড এরিয়া। ট্রাইকাসপিড এরিয়া ইজ অন দ্য জিফয়েড প্রসেস, সাউন্ড প্রডিউসড বাই দ্য ক্লোজার অফ দ্য ট্রাইকাসপিড ভালভ ফার্স্ট হার্ট সাউন্ড ইজ ট্রান্সমিটেড অয়েল ইনটু দিস এরিয়া। আসলে ট্রাইকাসপিড এরিয়াটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে ট্রাইকাসপিড এরিয়া, এটা ভুলে এই জায়গায় দেওয়া আছে, এটা হবে না, এটা হবে এই জায়গায়, যে জিফয়েড প্রসেসের এই জায়গায়। তারপর হচ্ছে পালমোনারি এরিয়া। পালমোনারি এরিয়া ইজ অন দ্য লেফট সেকেন্ড কোস্টাল ইন্টারকোস্টাল স্পেস, তার মানে এটা হচ্ছে পালমোনারি এরিয়া, সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, ফার্স্ট এবং সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেসে। সাউন্ড প্রডিউসড বাই দ্য ক্লোজার অফ দ্য পালমোনারি ভালভ সেকেন্ড হার্ট সাউন্ডের একটা পার্ট ইজ হেয়ার্ড ওয়েল ইন দিস এরিয়া। তারপর হচ্ছে অ্যাওর্টিক এরিয়া। অ্যাওর্টিক এরিয়া ইজ ওভার দ্য রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, তাহলে এটা হচ্ছে আমাদের রাইটের লেফটের সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেসে হচ্ছে পালমোনারি এরিয়া, রাইটের সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেসে জাস্ট স্ট্রানামের পাশে হচ্ছে অ্যাওর্টিক এরিয়া। তো on this area the sound produced by the closure of the aortic valve, the part of second heart sound is heard well. First heart sound is best heard in mitral area and tricuspid areas. Okay, mitral and tricuspid area.
However, it is heard in other areas also, but the intensity is less. তার মানে ফার্স্ট হার্ট সাউন্ড এই দুইটা এরিয়াতে, মাইট্রাল এবং ট্রাইকাসপিড এরিয়াতে বেশি শোনা যায়, তবে অন্যান্য এরিয়াতেও কম কম শোনা যায়। সিমিলারলি দ্য সেকেন্ড হার্ট সাউন্ড ইজ বেস্ট হেয়ার্ড ইন পালমোনারি অ্যান্ড অ্যাওর্টিক এরিয়া। তার মানে সেকেন্ড হার্ট সাউন্ড এখানে এবং এখানে শোনা যায় ভালো, তবে অন্যান্য জায়গায় শোনা যায় যেটা ইন্টেন্সিটিটা কম থাকে। হোয়াট ইজ অ্যাপেক্স বিট? অ্যাপেক্স বিট ইজ দ্য মোস্ট ইনফিরিয়র অ্যান্ড ল্যাটারাল পয়েন্ট অফ ডেফিনেট কার্ডিয়াক পালসেশন। এটা হচ্ছে গাইডেড ইনফরমেশন, তোমরা গাইডেড না পড়ে তোমরা মেন বইটা বলবা। অ্যাপেক্স বিট ইজ দ্য থার্স্ট অফ অ্যাপেক্স অফ ভেন্ট্রিকলস অ্যাগেনস্ট দ্য চেস্ট ওয়াল ডিউরিং সিস্টেম। এটা খুব সুন্দর কথা যে অ্যাপেক্স বিটের ভেন্ট্রিকুলার অ্যাপেক্সটা যখন হার্ট বিটের সময় চেস্ট ওয়ালের মধ্যে যে ধাক্কাটা দেয় এটাকে আমরা বলি হচ্ছে অ্যাপেক্স বিট। পজিশন কোথায়? লেফট ফোর্থ অর ফিফথ ইন্টারকোস্টাল এরিয়া স্পেস জাস্ট মিডিয়াল টু দ্য মিড ক্লাভিকুলার লাইন, যেটা একটু আগে আমরা বললাম। ইম্পর্টেন্স কি? এই অ্যাপেক্স বিটের ইম্পর্টেন্স হচ্ছে ডিটারমিনেশন অফ হার্ট রেট। আমরা অ্যাপেক্স বিটটা গোনার মাধ্যমে 1 মিনিটে হার্টটা কয়টা বিট করে সেটা মেজার করতে পারি। ডিটারমিনেশন অফ দ্য পজিশন অফ দ্য হার্ট, হোয়েদার ডেক্সট্রোকার্ডিয়া অর নট। ডেক্সট্রোকার্ডিয়া মানে হচ্ছে হার্টটা যদি লেফটে না থেকে যদি রাইটে চলে যায় এটাকে আমরা ডেক্সট্রোকার্ডিয়া বলি। ডায়াগনোসিস অফ ডিফারেন্ট হার্ট ডিজিজ ডায়াগনোসিস করতে পারে। ডিটারমিনেশন অফ ডিসপ্লেসমেন্ট অফ মেডিস্টেনাম, হোয়েদার দ্য রাইট অর লেফট ডিউ টু প্লুরাল ডিফিউশন, নিউমোনিয়া। তার মানে চেস্টের মধ্যে তো অনেক কিছুই থাকে, লাংস থাকে, তারপর মাঝখানে হচ্ছে হার্ট থাকে। তাহলে কোনো দিকে যদি কোনো একটা টিউমার হয় বা এখানে যদি পানি জমে যায় তাহলে ধাক্কা দিয়ে এই স্ট্রাকচারগুলোকে লেফটের দিকে নিয়ে যাবে, আবার লেফটেরগুলোকে ধাক্কা দিয়ে রাইটে নিয়ে আসবে। এটাও আমরা অ্যাপেক্স বিট পাওয়ার মাধ্যমে বুঝতে পারি যে কোন দিকে চলে যাচ্ছে, রাইটে নাকি লেফটে। মারমার ডেফিনেশন কি? মারমার ইজ দ্য অ্যাবনর্মাল সাউন্ড হেয়ার্ড ইন ভেরিয়াস পার্টস অফ হার্ট। কজ অফ দ্য মারমার হচ্ছে দুইটা কজ, একটা হচ্ছে অ্যাবনর্মাল ব্লাড ফ্লো আর একটা হচ্ছে অ্যাবনর্মাল ভালভস। তাহলে অ্যাবনর্মাল ব্লাড ফ্লো থ্রু নর্মাল ভালভস আর একটা হচ্ছে নর্মাল ব্লাড ফ্লো থ্রু অ্যাবনর্মাল ভালভস। তাহলে দুইটা জিনিসের সমস্যা, একটা হচ্ছে ব্লাড ফ্লোতে সমস্যা হতে পারে অথবা আমাদের ভালভের সমস্যা হতে পারে। তো বেসিক্যালি আমরা মারমার বুঝি হচ্ছে ভালভটা। সামটাইমস দ্য মারমার ইজ ফেল্ট বাই পালভেশন, মানে আমরা হাত দিয়ে যখন বুকে চাপ দিই তখন দেখা যায় যে আমাদের এই যে অ্যাপেক্স বিটটার মতো আমাদের হাতের মধ্যে ধাক্কাটা লাগে, মানে হার্ট সাউন্ডগুলো যেখানে শুনি ওই এরিয়াগুলোতে আমাদের হাতে একটা ধাক্কা লাগে, ওই ধাক্কাটাকে আমরা থ্রিল বলি। তাহলে পালপেবল হার্ট সাউন্ড, শব্দ শুনতে পাওয়া যায় পাশাপাশি এটাকে ফিলও করা যায়, এটাকে আমরা বলি থ্রিল। ভালভুলার ডিজিজ, এটা হচ্ছে বেসিক কজ। টু টাইপস, একটা হচ্ছে স্ট্যানোসিস মানে ভালভগুলা ন্যারো হয়ে যায়, আর একটা হচ্ছে ইনকম্পিটেন্স, ভালভগুলা ঠিকমতো কাজ করে না। ওকে, তাহলে স্ট্যানোসিস হলে ব্লাডটা আসা যাওয়াতে প্রবলেম হবে, আর ইনকম্পিটেন্স হলে ব্লাডটা যখন ভালভটা বন্ধ হয়ে যাবে তো ব্লাডের যে কাজ একমুখীকরণ, ব্লাডের ওয়ান ওয়ে ডিরেকশন করা, সেটা সে করতে পারবে না, ব্যাক ফ্লোটা ক্রিয়েট হবে। আমরা সামনে বলবো। হার্ট মারমার দুই ধরনের, একটা হচ্ছে অ্যাওর্টিক অর পালমোনারি আর একটা হচ্ছে মাইট্রাল অর ট্রাইকাসপিড। তার মানে সেমিনুলার ভালভের জন্য একটা হয় আর একটা হচ্ছে আমাদের এট্রিওভেন্ট্রিকুলার ভালভের জন্য হয়। সেমিনুলার ভালভে স্ট্যানোসিস রিগার্জিটেশন দুইটা হতে পারে, এটা সিস্টোলের সময় হতে পারে, ডায়াস্টোলের সময় হতে পারে। একইভাবে মাইট্রাল বা এভি ভালভের অ্যাবনর্মালিটিও স্ট্যানোসিসও হতে পারে, রিগার্জিটেশন হতে পারে। রিগার্জিটেশন মানে হচ্ছে ইনকম্পিটেন্সটা আর কি, তো এটা সিস্টোল হতে পারে। রিগার্জিটেশনটা হয় হচ্ছে সিস্টোলের সময় আর স্ট্যানোসিসটা হয় হচ্ছে ডায়াস্টোলের সময়। এখানে হচ্ছে উল্টা, স্ট্যানোসিসটা হয় হচ্ছে সিস্টোলের সময় এবং রিগার্জিটেশনটা হয় হচ্ছে ডায়াস্টোলের সময়। এটা আমরা জাস্ট ওখানে বুঝি, কারণ এখানে কেন সিস্টোলের সময় হয়, কারণ এখানে যখন আমরা সিস্টোল হয় তখন ব্লাডটা ভেন্ট্রিকল থেকে বের হয়ে যায়, তখন এখানে সিস্টোলের সময় হচ্ছে যে বের হওয়ার সময় হচ্ছে স্ট্যানোসিস হতে পারে। আর রিগার্জিটেশন কখনো যখন ব্লাডটা ভেন্ট্রিকলটা ডায়াস্টোল করবে তখন ব্লাডটা ব্যাকফ্লো হয়ে চলে আসবে, তাহলে এটার ক্ষেত্রে হচ্ছে এটা। আর এখানে হচ্ছে উল্টো ঘটনা, কারণ এখানে হচ্ছে আমাদের যখন সিস্টোল হয় তখন দেখা যায় যে ব্লাডটা এট্রিয়াম থেকে ভেন্ট্রিকল আসে, তাহলে ভেন্ট্রিকল থেকে কখন বের হয়ে যেতে পারে, ভেন্ট্রিকল যখন সিস্টোল হবে তখন বের হয়ে ব্যাকফ্লো হতে পারে। তাহলে রিগার্জিটেশন হয় হচ্ছে যে সিস্টোলের সময় আর স্ট্যানোসিস হয় হচ্ছে তোমার ডায়াস্টোলের সময়। যখন এখানে ডায়াস্টোল হয় তখন উপর থেকে ব্লাড নিচে আসে, তখনই হচ্ছে আমাদের স্ট্যানোসিস থাকলে ব্লাডটা কম আসবে আর সাউন্ডটা আমরা বেশি পাবো। স্ট্যানোসিস, ন্যারোয়িং অফ দ্য হার্ট ভালভ, ব্লাড ফ্লো র্যাপিডলি উইথ টার্বুলেন্স থ্রু দ্য ন্যারো অরিফিস অফ দ্য ভালভ রেজাল্টিং ইন মারমার। দ্য মেজর কজ অফ কার্ডিয়াক মারমার ইজ ডিজিজ অফ দ্য হার্ট ভালভস, আমরা এটা অলরেডি বললাম। তো এখানে স্ট্যানোসিস হলে কি হয়, স্ট্যানোসিস হলে হচ্ছে ব্লাড ফ্লোটা অ্যাক্সিলারেটেড হয়ে যায় এবং টার্বুলেন্ট হয়ে যায়, মানে লিনিয়ার থাকে না, একবারে পুরো মেনটেন করে লিনিয়ার থাকে না, একদম টার্বুলেন্ট হয়ে যায়। ওকে, ইনকম্পিটেন্স, উইকেনিং অফ দ্য হার্ট ভালভ, হোয়েন দ্য ভালভ বিকামস উইক ইট ক্যানট ক্লোজ প্রপারলি, ব্যাক ফ্লো ব্লাড হয় এবং রেজাল্টিং ইন টার্বুলেন্স হয়, একদিকে যায় এদিকে একদিকে যায় এদিকে, টার্বুলেন্স হয়ে যায়। This disease is also called regurgitation or valvular insufficiency. Classification of murmur, 3 টাইপ। সিস্টোলিক, সিস্টোলের সময় কিছু শোনা যায়, ডায়াস্টোলের সময় শোনা যায় কন্টিনিউয়াসলি, সিস্টোল এবং ডায়াস্টোল দুইটাতেও শোনা যেতে পারে। সিস্টোলিক মারমার কোথায় কোথায় শোনা যায়, এই কজগুলো তোমরা একবার লিখে নিবা, এনিমিয়াতে এটা ইম্পর্ট্যান্ট। ডায়াস্টোলিক মারমার কোথায় কোথায় শোনা যায়,
কন্টিনিউয়াস মারমার কোথায় কোথায় শোনা যায়, এটা জাস্ট একটা মাত্র জায়গায় শোনা যায়, প্যাটেন্ট ডাক্টার্স আর্টারিয়াসাসে। সিস্টোলিক মারমার, এই কথাগুলোকে আবার লিখে রাখলাম আমরা, এএস পিএস এমআর টিআর, এবার মনে রাখবা। ডায়াস্টোলিক মারমার শোনা যায় হচ্ছে এআর এমএস, পালমোনারি রিগার্জিটেশন, ট্রাইকাসপিড, স্ট্যানোসিস, টিএস আর কি, এমএস টিএস, এআর পিআর। ওকে, তোমরা এগুলো মনে রাখবে এইভাবে। কন্টিনিউয়াস মারমার, এটা হচ্ছে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টে হয়, এমআর টিআরও হতে পারে। তো সিস্টোলিক মারমার, তো এখন প্রডিউসড কজ অফ সিস্টোলিক মারমার, এটা যদি আমরা বলি, এখানে যে পয়েন্টগুলো দেওয়া আছে এই পয়েন্টগুলোকে মারমার ডিউ টু এনিমিয়া, এটা একটু মুখস্থ করব, সেপ্টাল ডিফেক্ট এটা মুখস্থ করব, কোয়ার্টেশন অফ দ্য অ্যাওর্টা এটা জাস্ট মুখস্থ করব, কজগুলো ডিটেলস কেউ যদি পড়তে চাও পড়ে নিতে পারো। আর এই যে উপর দিকে যে দুইটা আমি যেটা বলি নাই সেটা হচ্ছে স্ট্যানোসিস অফ সেমিনোনাল ভালভ এবং ইনকম্পিটেন্স অফ এট্রিওভেন্ট্রিকুলার ভালভ, এটা আমরা উপরের দিকে অলরেডি দেখিয়েছিলাম, তারপর আমি একটু জাস্ট তোমাদের রিকল করে দিতে চাই। দেখো আমাদের সিস্টোলিক মারমার কোথায় কোথায় পাওয়া যায়, সিস্টোলিক মারমার একটা হচ্ছে স্ট্যানোসিস অফ এওরটিক অর পালমোনারি, এগুলোকে আমরা সেমিনোনাল ভালভের স্ট্যানোসিস বলি। আর সিস্টোলিক মারমার এদিকে কোথায় পাওয়া যায়, মাইট্রাল অর ট্রাইকাসপিড, এগুলোকে আমরা এভি ভালভ বলি। তাহলে এভি ভালভের স্ট্যানোসিসে পাওয়া যায় নাকি রিগার্জিটেশন অর ইনকম্পিটেন্সে পাওয়া যায়? অবভিয়াসলি সিস্টোলিক ভালভটা দেখাই যাচ্ছে যে রিগার্জিটেশন অন ইনকম্পিটেন্স অফ মাইট্রাল ভালভ অ্যান্ড স্ট্যানোসিস অফ সেমিনোনাল ভালভ। তারপর আমরা একইভাবে ডায়াস্টোলিকটা যদি বলি, ডায়াস্টোলিকটা হচ্ছে এই রিগার্জিটেশন অফ সেমিনোনাল ভালভ অ্যান্ড দ্য স্ট্যানোসিস অফ এভি ভালভ অর মাইট্রাল অর ট্রাইকাসপিড ভালভ, মানে জাস্ট উল্টাটা আর কি। তো এখানে আমরা জাস্ট নিচে এগুলো এখন আবার দেখবো, তোমরা যদি মনে চাই এগুলো ডিটেলস লিখে রাখতে পারো, কারণ এগুলো অত বেশি জিজ্ঞেস করে না। স্ট্যানোসিস অফ এট্রিওভেন্ট্রিকুলার ভালভ অ্যান্ড ইনকম্পিটেন্স অফ সেমিনোনাল ভালভ, জাস্ট এটাই। কন্টিনিউয়াস মারমার কোথায় পাওয়া যায়, আমরা বলেছিলাম যে প্যাটেন্ট ডাক্টাস আর্টারিওসাসে পাওয়া যায়, ইনটেক ডাক্টাস আর্টারিওসাস যখন থাকে, মানে ডাক্টাস আর্টারিওসাসটা কি, ডাক্টাস আর্টারিওসাসটা হচ্ছে আমাদের পালমোনারি ট্রাঙ্ক দিয়ে হচ্ছে রাইট লাং এবং লেফট লাং দুইটা ব্লাড চলে যায়। তো এই পালমোনারি ট্রাঙ্কের দুইটা লাংসের হচ্ছে আমাদের এখান থেকে পালমোনারি লাংস থেকে আসে পালমোনারি ভেইন, চারটা পালমোনারি ভেইন হয়ে লেফট এট্রিয়ামে আসে। তাহলে এই পালমোনারি আর্টারি এবং পালমোনারি ভেইনের মধ্যে লাংসটাকে আমাদের যদি মনে করা স্কিপ করে দেয়, এই ব্লাড ভেসেলটাকে আমরা বলি হচ্ছে ডাক্টাস আর্টারিওসাস। তাহলে এই ডাক্টাস আর্টারিওসাসটা যদি ইনটেক থাকে তখন আমরা কন্টিনিউয়াস মারমারটা শুনতে পারবো। তো দ্য মারমার ইজ হিয়ার্ড 1 year আফটার বার্থ, যদি কারো এই ডাক্টাসটা আমাদের ইনটেক থাকে আর কি, তাহলে 1 বছর পরে সাধারণত এটা শোনা যায়। ওকে, থ্যাংক ইউ অল ফর ইউর পেশেন্ট হিয়ারিং। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।